মধ্যরাতে আমি শহীদুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খাগারিয়া জংশন থেকে। আমি এখান থেকে যাব কোকরাঝাড়। তো আজকে আমার যে ট্রেনটি আছে সেটি হলো নর্থ ইস্ট এক্সপ্রেস সুপারফাস্ট ট্রেন। তো এটা খাগারিয়া স্টেশন পৌঁছানোর কথা রাত 1:35, কিন্তু ট্রেনটি লেট হয়ে গেল। দেখুন ঘড়ির কাঁটায় এখন 3:16 বাজে, তাও ট্রেনের কোনো খবর নেই। তো মোবাইলের যে হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপটি আছে, সেই অ্যাপটিতে দেখতে পাচ্ছি সকাল 4টায় আসে পাবে খাগারিয়া জংশন। আর এখন অন্য একটা ট্রেন আসলো। এখন যে ট্রেনটি আসলো এটি সারসা আনন্দ বিহার লোকাল ট্রেন, একটি জনসাধারণ এক্সপ্রেস। আজকে যাত্রী রয়েছে আমার বড় ভাই, তারপরে বোন জামাই, আরেকটি ভাই আছে। তো কত ট্রেনই আসলো আবার চলেও গেল, কিন্তু আমার ট্রেনের এখনও কোনো খবর নেই। তো আশা রাখছি আসবেই। তো চলুন ভিডিওটি আরম্ভ করি, লেটস গো। এখন রাত 3:45। ট্রেনে উঠেই প্রচণ্ড ঘুম পেয়ে যায়, তাই ট্রেনে ঘুমিয়ে পড়ি। সকাল 6টা বেজে গেছে, এখন পেয়ে গেলাম আমরা কাটিহার। এখন রাত 4:45। ট্রেনে উঠেই ঘুম পেয়েছিল বলে সরাসরি ঘুমিয়ে পড়ি ট্রেনে। ঘুম থেকে উঠেই দেখতে পেলাম 12506 নর্থ ইস্ট সুপারফাস্ট এক্সপ্রেসে আমি যাত্রী হিসাবে ওঠা ট্রেনটি কাটিহার জংশন পার করছে। তখনই জানলা দিয়ে পূব আকাশের দিকে তাকিয়ে দেখলাম সূর্যর নতুন আলো ছড়িয়ে পড়ছে পৃথিবীতে। সুন্দর মেতো বাতাস, নতুন জায়গা, তার সাথে সাথে ট্রেনের এক কাপ চা খেতে খেতে পার করছি কাটিহার জংশন। স্টেশনটির কোড নাম্বার হচ্ছে KIR। আর এখন সময় সকাল 6:15। রাতে ঘুমের ঘরেই দুটি স্টেশন পার করে এসেছি। একটি স্টেশন হচ্ছে মানসি জংশন, যার স্টেশন কোড নাম্বারটি হচ্ছে MNE, আর অন্যটি হচ্ছে নাগাছিয়া স্টেশন, যার কোড নাম্বার হচ্ছে NNA। আর পরবর্তী যে স্টেশনটি পাচ্ছি সেটি হচ্ছে বারসই জংশন। এটি হচ্ছে বারসই জংশন। স্টেশনটির কোড নাম্বার হচ্ছে BOE। এখানে ট্রেনটি 2 মিনিট হোল্ড করবে। আর পরবর্তী স্টেশনটি পাবো কিষানগঞ্জ। আর এখন সময় সকাল 7:10। এখন সময় সকাল 8:20। আর আমরা দেখতে দেখতে পেয়ে গেলাম কিষানগঞ্জ। আর কিষানগঞ্জ স্টেশনটির কোড নাম্বার হচ্ছে KNE।
কিষানগঞ্জ স্টেশনটিতে ট্রেনটি 10 মিনিট দাঁড়ায়, আর পরবর্তী স্টেশনটি হচ্ছে নিউ জলপাইগুড়ি। ঘড়ির কাঁটা বাড়ার সাথে সাথে দিনের আলো বাড়তে লাগলো, সাথে চলতেই থাকলো আমাদের ট্রেনটি। পার করছি নানান প্রাকৃতিক সৌন্দর্য। বর্তমান ট্রেনটি পশ্চিমবঙ্গ প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত খামারগুলিও দেখতে কিন্তু অসাধারণ। এখন ঘড়ির কাঁটায় সময় সকাল 9:50, আর আমরা পেয়ে গেলাম নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি স্টেশনের কোড নাম্বারটি হচ্ছে NJP, আর পরবর্তী স্টেশনটি হচ্ছে জলপাইগুড়ি রোড। এনজেপি স্টেশনটি ওয়েস্ট বেঙ্গলের একটি অন্যতম স্টেশন। এখান থেকে বাংলাদেশ ঢাকা স্টেশন পর্যন্ত মিতালি এক্সপ্রেস ট্রেন চলে সাপ্তাহিক রবিবার ও বুধবার। আপনারা ট্রেনের মাধ্যমে বিদেশ সফর করতে চাইলে এই স্টেশনটি একমাত্র স্টেশন। সময় সকাল 11:15, আর আমরা পেয়ে গেলাম জলপাইগুড়ি রোড। স্টেশনটির কোড নাম্বার হচ্ছে JPE, আর
পরবর্তী স্টেশনটি হচ্ছে নিউ কোচবিহার। এই মুহূর্তে পেয়ে গেলাম আমরা নিউ কোচবিহার। স্টেশনটির কোড নাম্বার হচ্ছে NCB। এখন ট্রেনটি NCB স্টেশন ছাড়ছেন। এখানে ট্রেনটি 4 মিনিট হোল্ড করলেন, আর পরবর্তী স্টপেজ নিউ আলিপুরদুয়ার। এই মুহূর্তে ট্রেনটি নিউ আলিপুরদুয়ার স্টেশন পার করছেন। ট্রেনটি স্টেশনটিতে 2 মিনিট হোল্ড করেছিল। স্টেশনটির কোড নাম্বার হচ্ছে NOQ, আর পরবর্তী স্টপেজটি হচ্ছে ট্রেনটির কোকরাঝার। এখন সময় 2:25। আমার গন্তব্য স্টেশন কোকরাঝার আমি পেয়ে গেলাম। ট্রেনটির লাস্ট স্টপেজ হচ্ছে কামাখ্যা জাংশন। তো আমি এখানে নেমে পড়বো। আমার যেহেতু গন্তব্য স্টেশন পেয়ে গেছি, তাই আমি নেমে পড়বো। আর ট্রেনটির লাস্ট স্টপেজ হচ্ছে কামাখ্যা জাংশন। আমাদের লাস্ট স্টপেজ। ট্রেনটা অনেক লেটে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সমাপ্ত করছি। তো আশা রাখছি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।